আপনাদের একটি জিনিস দেখাই, এখানে আপনি সব রকমের ফানি সাউন্ড পাবেন, ইচ্ছা মতো শুনবেন আর ডাউনলোড করবেন, ব্যবহার করবেন। কিভাবে চলুন দেখি। আপনারা এই ওয়েবসাইটটিতে এসে দেখতে পারবেন এরকম অনেক বাটন। বাটন মানে হচ্ছিল এগুলো সব হচ্ছিল ফানি সাউন্ড। আপনারা এখান থেকে আপনারা প্লে করে দেখতে পারবেন। এই যে চলো, ইচ্ছা মতন এখানে সার্চ দিয়ে নিতে পারবেন কোন সাউন্ডটা আপনার লাগবে। এখানে অনেক সাউন্ড আছে, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী শুনে ডাউনলোড করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফলো করতে ভুলবেন না।